সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। খবরাখবর চ্যানেলের আজকের প্রতিবেদনটি দেশ ও দেশের বাইরের থেকে যারা দেখছেন, আমি মাসুদ আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা, প্রীতি ও ভালোবাসা। আজকে আমরা খবরাখবর চ্যানেল নিয়ে বর্তমানে অবস্থান করতেছি মঞ্জু ডেইরি ফার্ম। আর এই মঞ্জু ডেইরি ফার্মের অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার অরণখোলা হাটের পাশে। আর এই মঞ্জু ভাই দীর্ঘদিন ধরে এই ব্যবসা করে আসছে, গরু কেনা বেচা করতেছে। এটা গরু বিক্রয়কারী একটা প্রতিষ্ঠান। এখান থেকে মূলত বকনা বাচ্চা, গাব গরু, গাবি গরু সবই পাবেন। তো আজকে আমরা দেখাবো আপনাদেরকে এই ফার্মের বেশ কিছু বকনা বাচ্চা। তো এই বকনা বাচ্চাগুলো আপনারা এখান থেকে দেখে শুনে যাচাই বাছাই করে সংগ্রহ করতে পারবেন। আর এই ফার্মে বর্তমানে 35,000 টাকার থেকে শুরু করে 1,10,000 টাকার ভিতরে গরুগুলো পাবেন। আর এই মঞ্জু ভাইয়ের বেশ কিছু প্রতিবেদন আপনারা দেখেছেন। উনি কেমন লোক, ওনার গরুগুলো কেমন হয়ে থাকে, কেমন দামে বিক্রি করে, এগুলো আপনার সবারই জানা আপনাদের। তো বর্তমানে কি ধরনের গরুগুলো রয়েছে মঞ্জু ভাইয়ের কাছে, তো সেগুলো আপনাদেরকে দেখাবো এবং মঞ্জু ভাইয়ের সাথে কথা বলবো। তার সাথে কথা বলে জানার চেষ্টা করবো। বেশ কিছুদিন ওনার কোনো প্রতিবেদন নাই, তো বেশ কিছুদিন পরে আবার উনি ক্যামেরার সামনে হাজির হয়েছে এবং যে গরুগুলো আছে সেগুলো দেখাতে চাচ্ছে। তো চলুন প্রথমে আমরা তার সাথে কথা বলি এবং ওনার গরুগুলো আপনাদেরকে দেখাই। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন ভাই? হ্যাঁ, আমি ভালো। আপনি ভালো আছেন? হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। তো আবারও চলে আসলাম আপনাদের খামারে। বেশ কিছুদিন পরে আসা হলো, তো অনেক দিন পরে আসলাম। আসলে সামনে কিছুদিন লকডাউন পড়েছিল, তারপরে আমি প্রতিবেদন করিনি, তারপরে প্রতিবেদন করব। সামান্য একটু অসুস্থ ছিলাম। লাস্টে মেলা প্রবাসী ভাইরা আমার বলে যে ভাই আপনার নতুন প্রতিবেদন পাইনি, তাই আপনাকে ডাকিছি যে ভাই আসেন একটা প্রতিবেদন করে দেন, আবার মাঝে করব, সমস্যা নাই। আচ্ছা আচ্ছা, তো এসে তো বেশ কিছু বকনা দেখতে পাচ্ছি। হ্যাঁ, বেশ কিছু এখানে বকনা আছে, ভিতরে গাবি আছে। আসলে এখানে আটিনিকো গাবির প্রতিবেদন আমরা পিছনে দিব। আচ্ছা আচ্ছা, আজকে বকনা দেখাবো। আজকে বকনা দেখাবো। আচ্ছা আচ্ছা, তো আপনার কাছে তো অনেক বকনা দেখতে পাচ্ছি, আর আপনার কাছে তো দর্শক কম দামের বকনাগুলো বেশি চায়। আমাদের কাছে বর্তমানে কম দামের বকনা আছে। আসলে বকনা পার্সেন্টের বকনা আছে, ভালো ভালো বকনা আছে। আমরা আসলে মানুষের থেকে 2 টাকা কমেও দিই। এটা আপনি যাচাই বাছাই করে দেখে নেবেন। আপনি টাকা দিয়ে কিনবেন, আপনি যেখানে কম দাম পাবেন, যেখানে ভালো জিনিস পাবেন, সেখানে দেখে কিনবেন। আচ্ছা আচ্ছা, তো আপনার কাছে যে বকনাগুলো আছে এগুলোর দাম কত থেকে কতর ভিতরে আছে? আমার কাছে বর্তমানে যে বকনাগিনি আছে, আসলে অনলাইনে আজকে যেখানে দেবো, এখানে 35,000 টাকা থেকে শুরু করে কিছু বীজ দেওয়া বকনা আছে, ওইখানে 1,10,000 পর্যন্ত আছে। 35 থেকে 1,10,000 পর্যন্ত বকনা আছে। এটা আপনি দর্শক ভাইদের আমি দেখাবো। আচ্ছা আচ্ছা, তো আপনার কাছে যে বকনাগুলো আছে এগুলো যে কেউ এসে দেখে শুনে নিতে পারবে? হ্যাঁ, আমাদের কাছে আসলে যে বকনাগিনি আছে যে কোনো ভাই এসে নিতে পারবে, তাতে সমস্যা নাই। আসলে অনেকে ওই 50-এর গরু 40-45-এ পায়সারি ওই অনলাইনে মানে ভিডিও করে দেখায় সারে। আসলে ওইসব টেকা কিছু মার যায়। যারা এই যে বাসে বাইদি অ্যাড দেয়, তাদের খামার নাই, তারা অ্যাড দেয়, তাদের জন্য প্রতারণা হয়। আমাদের কাছে কোনো লোক যদি কয় যে ভাই 10 টাকা বায়না দিয়ে আপনার কাছে পাবো, আমরা 20 টাকা জরিমানা দেবো, এটা আমরা চ্যালেঞ্জ করলাম। আচ্ছা আচ্ছা, শুনে ভালো লাগলো। তো আমরা চাই যেন ক্রেতা ভাইরা গরু কিনে কোনোভাবে প্রতারিত না হয়। হ্যাঁ, আমরাও চাই যে যাদের খামার আছে, প্রকৃত খামার আছে, তাদের টাকা দিবেন। হুশ করে একজন এক বাসে বাঁধা লোক এক বায়না দিয়ে আপনি প্রতারণা হবেন, ওই প্রতারণা আমাদের টাইনি তুলবেন, তাতে আমরা আসলে কোনোদিন মানিয়েও নেবো না, ওই কথা আমরা শুনবও না। আপনার টাকা দিয়ে আপনি যেখানে ইচ্ছা সেখানে গরু কিনবেন, কিন্তু মানুষ দেখি গরু কিনবেন, এটাই বললাম, আর কিছু বললাম না। আচ্ছা আচ্ছা, তো যে গরুগুলো আছে, তো চলুন সেই গরুগুলো আমরা দর্শকদের দেখেন আমাদের আসলে কেমন গরু আছে, কিন্তু দর্শকদের বাইরে দেখান, অসুবিধা নাই। প্রথমে একটা বকন দেখতে পাচ্ছি ভাই আমরা, এটা কি জাতের? এটা আসলে অনেকে কাস্টমার জার্সি বকনা দুটি একটা চাই, তো এটা আমাদের আসলে জার্সি বকনা। জার্সির সাথে ফ্রিজিয়ানের মিক্সড। হ্যাঁ, জার্সির সাথে ফ্রিজিয়ামের মিক্সড হয়েছে। এই সাইজের গরু কিনে দুধে ভালো, সেটা আমরাও জানি, এখন কাস্টমারের ভালো লাগলে নেবেন, না লাগলে না নেবেন। আমরা জানি ভালো বকনা। বয়সটা কেমন এটার? এটার বয়স হবে আপনার 6.5 থেকে 7 মাস। 6.5 থেকে 7 মাস। হ্যাঁ, এর ভিতরে একটু দেখাবেন দর্শকদের? হ্যাঁ, অবশ্যই দেখাবো। পাছা দেখাবো। বাট 4টাই আছে, বাট সাদা, আপনি দেখেন।
এটার দামটা কেমন রাখছেন? এটার দাম হলো 35,000 টাকা। চাওয়া দাম? হ্যাঁ, 35,000 টাকা চাওয়া দাম। আলোচনার মাধ্যমে সেটা আমরা 500-1000 কমে বেচতে পারবো, যেহেতু আমাদের নিজস্ব গরু আমরা বেচতে পারবো। আচ্ছা আচ্ছা, এটা আপনার 1 নাম্বার গরু। এটা 1 নম্বর গরু, এটা দ্বিতীয় গরু, এটা রানী বাচ্চা। 2 নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছি, হ্যাঁ। মূলত হলস্টাইন ফ্রিজিয়ান। হ্যাঁ, রানী বলতে তো কোনো রানী জাত বলতে নাই। কোনো জাত নাই, এখন ব্যবসার খাতিরে 5 জন বলে আমরা বলি, মূলত হলস্টাইন ফ্রিজিয়ান। আপনি দেখেন আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কেমন? এটার বয়সটা আপনার 7 মাস। এটার বয়সটা 7 মাস। হ্যাঁ, এটার বয়স 7 মাস। পিছন থেকে একটু দেখাবেন দর্শক? হ্যাঁ, অবশ্যই দেখাবো পিছন থেকে। দর্শক দুধের বাটগুলো দেখেন। এটার দামটা কেমন রাখছেন? এটার দাম চাচ্ছে আমি 58,000 টাকা, আলোচনার চাওয়া দাম। মাধ্যমে কম আছে কিছু। আচ্ছা, এখানে দুইটা বাচ্চা প্রায় সমবয়সী, ওই বাচ্চাটার দাম চাইলেন 35,000, এই বাচ্চাটার দাম 58,000, এর কারণটা কি? এর কারণটা হলো এটা চেহারা ভালো, এটা হলস্টাইন ফ্রিজিয়াম, এটা পার্সেন্ট ওটার থেকে একটু বেশি আছে। তো সেক্ষেত্রে দুধে কোনটা বেশি আসবে? দুধে এটার বেশি আসবে। দুধে এটার বেশি? হ্যাঁ, দুধে এটারই বেশি আসবে। এই জন্য এটার দামটাও বেশি। হ্যাঁ, এই জন্য এটার দামও বেশি। আচ্ছা, এটা গেল 2 নাম্বার গরু। হ্যাঁ, এটা ফ্রিজিয়াম গরু। এটা 3 নাম্বার গরু, ফ্রিজিয়ান, হলস্টাইন ফ্রিজিয়ান। হলস্টাইন ফ্রিজিয়াম 3 নম্বর বকনা। এটার বয়সটা কেমন? এটার বয়স 8 মাস। এটার বয়স 8 মাস। দর্শক 8 মাস বয়সের বাচ্চাটা দেখতে পাচ্ছেন, মাশাল্লাহ। এটার দামটা কেমন রাখছেন? এটার দাম চাচ্ছে আপনার 48,000 টাকা। চাওয়া দাম? হ্যাঁ, 48,000 চাওয়া দাম, কিছু কম আছে, দরদাম করে নিতে পারবেন? দরদাম করলে আর সুযোগ আছে কাস্টমারের। এটা দেখলাম 3 নাম্বার গরু। হ্যাঁ, 3 নম্বর গরু, 4 নম্বর ফ্রিজিয়াম। 4 নাম্বার গরুটা দেখতে হ্যাঁ, পাচ্ছি। এটা এটা 4 নম্বর গরু। এর এই যে তলা দেখেন, পিছন নিচে বসে থেকে দোয়াবেন, তাও বসে থেকে আপনাকে দোয়াতে দিবি। এখন দোয়ালে এখনই দোয়াতে দিবে। এটা পার্সেন্টের গরু। এটার বয়সটা কেমন? এটার বয়স 8.5 মাস। 8.5 মাস, ফ্রিজিয়ান বাচ্চা। হ্যাঁ, ফ্রিজিয়াম বাচ্চা। এটার দামটা কেমন রাখছেন? এটার দাম চাচ্ছি আমি 53,000 টাকা, আলোচনার মাধ্যমে কিছু কম আছে। আলোচনার মাধ্যমে কিছুটা কম বেশি করে নিতে পারবেন? হ্যাঁ, নিতে পারে, সুযোগ আছে কাস্টমারের। দর্শক, আলোচনা সাপেক্ষে আপনারা দরদাম করে নিতে পারবেন। এটা দেখতে পাচ্ছেন আপনারা 4 নাম্বার বাচ্চা। অবশ্যই। 5 নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছেন। হ্যাঁ হ্যাঁ, 5 নম্বর বাচ্চা এটা। এটার বয়সটা কেমন? এটার বয়স আপনার 7 মাস। এটার বয়স 7 মাস। হ্যাঁ, এটা 7 মাস। ফ্রিজিয়ান বাচ্চা। হ্যাঁ, ফ্রিজিয়াম বাচ্চা। এটার দামটা কত রাখছেন? এটার দাম চাচ্ছে 35,000 টাকা। চাওয়া দাম 35,000, চাওয়া দাম 35,000 টাকা, 500 কম আছে কাস্টমার নিলে। মানে 34,500 টাকা। হ্যাঁ, 34,500 ফিস দাম রাখবো এটা নিলে। ফিক্সড? হ্যাঁ, ফিক্সড। পরবর্তী বাচ্চাটা দেখতে পাচ্ছি। এটা মুন্ডি বাচ্চা। আসলে অনেকে বলে যে আমরা মুন্ডি কয়েকই নিলে যাই, আসলে বাড়ির যা মুন্ডি হয় না, শিং বাড়া যায়। কোনো কাস্টমার যদি বলে যে এই বাচ্চা মুন্ডি শিং বাড়া যাবে, আমরা ডাক্তার দিয়ে পরীক্ষা করলে আইছি, এই বাচ্চা যদি কোনো কাস্টমার বলে যে শিং হয়ে যাবে, শিং বাড়াবে, তাহলে এর বাচ্চার ডবল টাকা জরিমানা দেবো। যদি কোনো কাস্টমার 50,000 টাকা দিয়ে কিনে 1 লাখ টাকা জরিমানা দেবো যদি এর শিং হয়। এটা চ্যালেঞ্জ দামটা কত করলাম। চাচ্ছেন? এটা দাম চাচ্ছে 50,000 টাকা, কিছু কম আছে, দরদাম করে নিতে পারবেন? দরদাম করে নিতে পারবে। এটা মুন্ডি বকনা। মুন্ডি বক। হ্যাঁ, এটা অরিজিনাল মুন্ডি বকনা। এটা কোনো কাস্টমার বললে যে শিং উঠে যায়, আমরা 1 লাখ টাকা জরিমানা দেবো। এটা 6 নাম্বার গরু দেখলাম। হ্যাঁ, এটা 6 নম্বর গরু। এই যে 7 নম্বর আরেকটা মুন্ডি আছে, দেখেন আমাদের কাছে আপনি অরিজিনাল মুন্ডি, কোনো ডুপ্লিকেট ব্যবসা করবো না, যেটা আছে সেটাই কাস্টমারে বলবো। বয়সটা কেমন এটার? এটার বয়স চলতেছে আপনার 9 মাস। দর্শক দুধের উলানটা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, উলানের নিচে বয়স থাকবি দর্শক, তাও কিছু কবে না। 9 মাস বয়স। হ্যাঁ, 9 মাস বয়স, অরিজিনাল মুন্ডি। এটার দামটা কেমন রাখছেন? কোনো কাস্টমার যদি মুন্ডি বকনা নিতে চায়, এটার দাম পড়বে 70,000 টাকা। চাওয়া দাম? হ্যাঁ, চাওয়া দাম। দরদাম করতে পারবে? দরদাম করার সুযোগ আছে। 8 নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছি। এটা হলস্টাইন ফ্রিজিয়াম, হাই কোয়ালিটির বাচ্চা। হলস্টাইন ফ্রিজিয়ান, হাই কোয়ালিটি। হাই কোয়ালিটির বাচ্চা। দুধের উলানটা দেখাবেন একটু? অবশ্যই দেখাবো। দেখেন দুধের উলান, হাই কোয়ালিটি বকনা। এটা হাই কোয়ালিটি বকনা, সমস্যা নেই। দামটা রাখছেন কত? এটা দাম চাওয়া দাম 75,000 টাকা। 8 নাম্বার বাচ্চাটার দাম চাচ্ছেন 75,000। 75,000 টাকা, 1,000 টাকা কম আছে, দরদাম করতে পারবে? দরদাম করতে পারবে। 9 নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছি। দেখেন এটার বয়সটা কেমন? এটার বয়সটা আপনার অলরেডি 12 চলতেছে। মাস দেখ গেলে রেডি হয়ে যাবে? হ্যাঁ, মাস দেখ গেলে রেডি হয়ে যাবে। হলস্টাইন ফ্রিজিয়ান, হলস্টাইন ফ্রিজিয়ান। দামটা কত রাখছেন? এটাও 75,000 টাকা দাম। এটাও 75,000? এটাও 75,000 টাকা দাম। সেক্ষেত্রে আলোচনা সাপেক্ষে দরদাম করতে পারবে? হ্যাঁ, 500 কম আছে কাস্টমারের জন্য। কাস্টমারের জন্য 500 কম আছে? হ্যাঁ, খুব 500 একটা বেশি না? না, খুব একটা বেশি না। আচ্ছা আচ্ছা। 10 নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছি। হ্যাঁ, এটাও হলস্টাইন ফ্রিজিয়াম, এটার দামও 75,000। বয়সটা কেমন? এটা 12 মাস। মাস দেখ গেলে রেডি হয়ে যাবে? হ্যাঁ, মাস দেখ গেলে রেডি হয়ে যাবে। দামটা চাচ্ছেন 75,000? দাম 75,000 টাকা। দরদাম করতে পারবে তো? দরদাম করতে পারবি। দর্শক, দরদাম করে আপনারা নিতে পারবেন। 75,000 টাকার চাওয়া দাম। পরবর্তী বাচ্চাটা দেখতে পাচ্ছি, লাস্ট এটা? হ্যাঁ, লাস্ট। এটা 2 মাসের বীজ দেওয়া আছে। তার মানে চেকে আসবে না এখনই? চেকে আসবে না, মাসখানেক গেলে চেকে আসবে। 3 মাস না গেলে আমরা গরু চেক দিইনি। ডাক্তারি ভাষায় তো ডাক্তারদের হ্যাঁ। মতো তো 3 মাস না গেলে অনেক চেকে লোক আসবে। কয় 2 মাস গেলে চেক দেওয়া যায়, কিন্তু আমরা দিব না। আমার বাচ্চা যদি কাটি যায় তার ক্ষতিপূরণ কিরা দিবি, ওই জন্য আমরা 3 মাস না গেলে চেক দিইনি।
আমরা 3 মাস গেলে চেক দিব। আচ্ছা, এটার দামটা কত রাখছেন? এটা দাম চাচ্ছি আমি 1,10,000 টাকা, 1,000 কম আছে। 1,10,000 টাকা। হ্যাঁ, আলোচনার সুযোগ আছে। আলোচনা সে বুঝে গেছে। তো আজকের সংগ্রহ তো এই পর্যন্ত আপনার না? হ্যাঁ, আজকে এই পর্যন্ত আছে। ভিতরে গাভী আছে, এখানে আটিনিকো হয়তো বা সামনে পরবর্তীতে আমরা গাভীর যাব, অসুবিধা নাই। আমরা গরু বেচবো, কাস্টমার নিবে, আসলে ভালো হলে কাস্টমার আবার যাবে। আমরা আমাদের হুট করে ব্যবসার পরিকল্পনা, আমরা আস্তে আস্তে বাড়াবো, আমাদের দীর্ঘদিন ব্যবসার পরিকল্পনা, এটাই বললাম। আচ্ছা আচ্ছা, তো যোগাযোগ করে নিতে পারবে? অবশ্যই যোগাযোগ করে আপনারা কাস্টমার ভাইরা আমাদের থেকে গরু নিতে পারবে, সমস্যা নেই। আসার ঠিকানাটা? আমাদের আসলে জেলা পাবনা, ঈশ্বরদী থানা, আমাদের বাড়ি ঈশ্বরদী অরমখোলা একটা গরুহাট আছে। এই গরুহাটের আমাদের পিছনে ইটভাটা আছে, ইটভাটায় আমাদের খামার দিয়ে ইটভাটায় ঢুকতে হয়, এটাই আমাদের পরিচয়। আচ্ছা আচ্ছা, তো আসলে সব সময় গরু পাবে, দেখে শুনে নিতে পারবে? হ্যাঁ, সবসময় আমাদের খামারে ভালো গরু পাবে, কোনো অসুস্থ গরু পাবে না, দেখে শুনে নিতে পারবে, সমস্যা নেই। আমরা অসুস্থ গরু কাস্টমারকে দিই। আচ্ছা আচ্ছা, তো মঞ্জু ভাই খুব ভালো লাগলো কথা বলে। অনেক দিন পরে আবার ক্যামেরার সামনে আসলেন, দর্শকদের উদ্দেশ্যে ভালো কিছু গরু দেখালেন, ভালো খারাপ দর্শকরাই যাচাই করবে। তো মঞ্জু ভাই, আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আপনাকে আসসালামু আলাইকুম। সামনে প্রতিবেদন করলে আপনাকে ডাকবো।